হাই, মুন্না ভাইয়ের জাদু কি ঝাঁপিয়েছে এই চিকেন সঞ্জু বাবাতেই। তবে শুধু লেগ পিস দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগবে। কিছুই না, প্রথমে হাফ কাপ আমন্ড ভিজিয়ে খোলা ছাড়িয়ে একটা পেস্ট করে নেবে, সাথে অল্প দুধে কেশর ভিজিয়ে রাখবে। এবার কড়াইতে সাদা তেল আর ঘি দিয়ে জিরে, তেজপাতা, এলাচ আর শুকনো লঙ্কা ফোড়ন দেবে। বেশ গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি সোনালি করে ভেজে আদা কুচি দেবে। একটু ভেজে দই দিয়ে সাথে সাথে মিশিয়ে আমন্ড পেস্টটা দিয়ে দেবে। এবার নেড়ে চেড়ে টমেটো দিয়ে দেবে। এরপর চিকেনটা দিয়ে বেশি আছে বেশ ভালো করে কষিয়ে পরিমাণ মতো নুন আর কেশর দুধ দিয়ে ঢেকে ঢেকে আঁচ কমিয়ে সিদ্ধ করবে। জল দেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবে সিদ্ধ হয়ে গেছে তখন গোলমরিচ, আদা কুচি, ধনেপাতা কুচি আর লেবুর রস ছড়িয়ে নামিয়ে নেবে। ব্যাস, এত সহজেই রেডি সঞ্জু বাবা চিকেন। তাহলে সঞ্জু বাবার মুখেই শুনে নাও এই রেসিপির গল্প। रेस्टोरेंट का नाम नूर मोहम्मदी होटल है। अच्छा। वो मेरे पास आए थे तो मैंने वो चिकन बना के दिया था उनको, पसंद आया तो उन्होंने बोला रेसिपी दे दो, दे दी।